আলাইকুম, আঞ্জারাস কিচেনে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি নতুন রেসিপি, আলু দিয়ে তৈরি করা একটি স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা খেতে অসম্ভব মজার হয় এবং খুবই মুচমুচে, খুবই অল্প উপকরণ দিয়ে অল্প খরচে এই স্ন্যাক্সটি তৈরি করা যায়। যেহেতু জিনিসপত্রের দাম অনেক বেশি, সেক্ষেত্রে আমরা কিন্তু খুবই অল্প খরচে এসব নাস্তাগুলো বানাতে পারি। চলুন তাহলে দেখে নেই আমাদের আজকের রেসিপিটি। প্রথমেই আমি এখানে 3টি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটু ভেঙে নেব। আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করতে হবে যেন দানা দানা না থাকে। এই কাজটি আপনারা হাতের সাহায্য করতে পারেন বা গ্লিটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। আমার আলুগুলো ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু মথে নেব। মথা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব একটি ম্যাজিক মশলা, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদমতো লবণ এবং হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। এখন সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো যেন আলুর সাথে ভালোভাবে মিক্স হয়, সেভাবে ভালোভাবে মিশাতে হবে। এখন আমি এখানে একটি জিপলক ব্যাগ নিয়েছি। ব্যাগের ভিতরে আমি আলুর পুরটাকে ঢুকিয়ে দিব। ঢুকানোর পর আমি ব্যাগের মুখটাকে বন্ধ করে দেব। এখন এটাকে বন্ধ করে আমি একটি বেলুন দিয়ে চেপে চেপে পুরোটা ব্যাগে ছড়িয়ে দিব আলুগুলোকে। আমার পুরোটা আলু ব্যাগের ভিতরে ছড়ানো হয়ে গেলে আমি একটি ছুরি দিয়ে কাগজটাকে ছিঁড়ে ফেলবো। তারপর আমি ছুরি দিয়ে লম্বালম্বি করে আলুর পুরটাকে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট করেও কাটতে পারেন। আমি দুইভাবেই কেটে ভেজে আপনাদের দেখাবো। এখন আমার কাটা শেষ হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে চুলায় গরম তেলের ভিতরে দিয়ে দিব। তেলটা আমি আগেই চুলায় গরম বসিয়ে দিয়েছিলাম। আপনারাও তেলটাকে গরম করে নেবেন। তারপর এক পিঠ হয়ে গেলে আমি একটি কাঁটা চামচের সাহায্যে একটু উল্টিয়ে দিব। বেশি উল্টাতে যাবেন না, এতে করে ভেঙে যাবে। এক পিঠ মোটামুটি শক্ত হয়ে আসলে তারপর উল্টাবেন। এখন আমার সবগুলো আলু ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে আরেকটু লাল লাল করে তারপর ভেজে উঠিয়ে নেব। এগুলোকে আমি লম্বা করে ভেজেছি। এখন দ্বিতীয় স্টেপে আমি সবগুলোকে ভেজে নেব। আমি এগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটেও ভাজতে পারেন, লম্বালম্বি ভাবেও ভাজতে পারেন। এখন এক পিঠ হয়ে গেলে আমি আবারও উল্টিয়ে দিব। এখন শক্ত হয়ে গেছে।
আমি উল্টে পাল্টে সবগুলো লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এই নাস্তাটা কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।